আমি যে তোমাদের সাথে সবসময় যে একটা হাইফাই রান্না শেয়ার করব সেরকম কোনো মনোবৃত্তি আমার নেই। আমি সবসময় তোমাদের সাথে চেষ্টা করি ঘরোয়া রান্নাই শেয়ার করার মতো। তো আমি যেগুলো নিজে ঘরে রান্না করে খাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, অবশ্যই যেটা ভালো হয় সেটা, যেটা ভালো না হয় সেটা কখনোই শেয়ার করি না। আর আমি চাই যে তোমরা সেটা কখনোই না ট্রাই করো, সেই জন্যই শেয়ার করি না। তো যাই হোক, এই শাকটা আমাদের বাড়ির সামনেই হয়েছিল। এটাকে আমরা ছেঁচি শাক বলি, তোমরা কী শাক বলো? যদি অন্য কিছু বলতে থাকো আমাকে জানিও। তো তারপরে কিন্তু মা এই ছেঁচি শাকটা করেছিল জাস্ট দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে, এক রসুন আর এক হচ্ছে লঙ্কা, আর বলবে নুন দেওয়া হয়েছিল। আসলে নুনটাকে দেখো ইনগ্রিডিয়েন্ট হিসেবে ঠিক আমার মনে হলো না, কারণ দেখো ওটা তো সব সবজিতে মানে যাই করো দিতেই হবে তোমাকে, শুধু ভাত বাদ দিয়ে, তাই এটা কমন ব্যাপার। তো যাই হোক, তার মধ্যে আমি জাস্ট মা রসুন ফোড়ন দিয়ে শাকগুলোকে দিয়ে লঙ্কা নুন দিয়ে শুধু ভেজে নামিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, শাক নাকি পোড়া হলে নাকি কপাল খুব ভালো, তাই আমাদের শাকটাও পুড়ে গিয়েছিলো।